আজ এমন একটি ইনস্ট্রুমেন্টের সম্বন্ধে জানবো যারা মিউজিক শিখছে কিংবা মিউজিক নিয়ে এগিয়ে যেতে চায় তাদের ক্ষেত্রে এটি একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট রেওয়াজ করার জন্য, সিঙ্গারদের জন্য। এটি হলো একটি ডিজিটাল তানপুরা, যা র্যাডেল কোম্পানির তরফ থেকে ম্যাজিক প্লাস ডিজিটাল তানপুরা। এটি ছোট, পোর্টেবল। তো এই ভিডিওতে এর আনবক্সিং দেখব এবং এটি কিভাবে ব্যবহার করতে হয় বা কিভাবে ইউজ করতে পারবে তোমরা তা নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এটি হলো র্যাডেল কোম্পানির তরফ থেকে ডিজিটাল তানপুরা। এর সামনে র্যাডেল ব্র্যান্ড নেম এবং একটি ওয়েবসাইট দেওয়া আছে এবং কোম্পানির তরফ থেকে এই ব্যাগটি প্রোভাইড করে। চলো এর ভেতরে কি কি আছে দেখা যাক। ফার্স্টে একটি ইউজার ম্যানুয়াল দেখতে হবে। এখানে তানপুরাটিকে কিভাবে ব্যবহার করবে তার ডিটেলসের সম্বন্ধে রয়েছে। এখানে লেখা আছে ম্যাজিক প্লাস ডিজিটাল তানপুরা বা তাম্বুরা। এছাড়া এখানে প্রোডাক্টটির সম্বন্ধে কিছু ডিটেলস লেখা আছে, পড়তে পারো। এবং এখানে সুইচের ফাংশনগুলি ডিটেলসে লেখা আছে ইংলিশে এবং হিন্দিতে। এই যে হিন্দিতে লেখা আছে। তো এটি সাইডের দিকে রাখছি। এরপরে একটি পাওয়ার কেবল আছে যা ডাইরেক্ট এসিতে কানেক্ট করে ডাইরেক্ট এটিকে চালাতে পারবে, দেখতে পাচ্ছ। এরপরে যেটা থাকবে সেটি হচ্ছে তানপুরা। এটি হলো র্যাডেলের ম্যাজিক প্লাস মিনি ডিজিটাল তানপুরা। এতে সিঙ্গেল তানপুরাই প্লে হবে। এর সামনে র্যাডেল কোম্পানির ব্র্যান্ড নেম দেখতে পাবে, এই যে ব্র্যান্ড নেম, এবং সামনে একটি স্পিকার রয়েছে। এছাড়া পাওয়ার অফ অন করলে একটি ইন্ডিকেটর রয়েছে, পাওয়ার অফ অনের ইন্ডিকেটর। সাইডের দিকে একটি লাইন আউটের অপশান রয়েছে। 3.5 mm অডিও জ্যাক ইনপুট করতে পারবে। এটি দিয়ে বড় কোনো স্পিকারে লাইন আউট করতে পারবে। এছাড়া কোম্পানির তরফ থেকে এই প্রোডাক্টটির ওপর 3 বছরের ওয়ারেন্টি থাকছে। ডাইরেক্ট এই কেবলটি দিয়ে পাওয়ার ইনপুট করতে পারবে। 90 ভোল্ট থেকে 260 ভোল্ট এসি কারেন্ট দিলেই এটি অন হবে। এছাড়া এখানে কিছু ব্যাটারি স্লট রয়েছে। এখানে 6টি ডবল এ সাইজের ব্যাটারি ইনপুট করেও ডাইরেক্ট চালাতে পারবে। এখানে পাওয়ার ইনপুট কেবলটি ইনপুট করার জন্য, এটি লাগানোর জন্য এখানে একটি জ্যাক রয়েছে। এছাড়া এর ওপরের দিকে এখানে মডেল নাম্বার লেখা রয়েছে। এই প্রোডাক্টের বিভিন্ন মডেল নাম্বার রয়েছে। এখানে মডেল নাম্বার লেখা রয়েছে। এটি সাদা কালারে পাওয়া যায়। এখানে র্যাডেল কোম্পানির ডিটেলস রয়েছে। এছাড়া ওপরের দিকে কন্ট্রোল প্যানেল রয়েছে। এখান দিয়ে পুরো ইনস্ট্রুমেন্টটিকে কন্ট্রোল করতে পারবে। এখানে ম্যাজিক প্লাস ডিজিটাল তানপুরা লেখা রয়েছে এবং এখানে র্যাডেল কোম্পানির ব্র্যান্ড নেম লেখা রয়েছে। এটি একটি পাওয়ার অফ অন সুইচ, ভলিউম আপ ডাউন সুইচ এবং এখানে টোন কন্ট্রোল সুইচ। এখানে একটি ছোট ডিসপ্লে রয়েছে। এছাড়া পিচ কন্ট্রোল করতে পারবে এবং স্টাইল কন্ট্রোল করার জন্য দুটো সুইচ রয়েছে। মুড চেঞ্জ করার জন্য একটি সুইচ এবং এখানে কিছু নোট চেঞ্জ করা, যেমন পা, মা, নি, নোট চেঞ্জ করার জন্য একটি সুইচ রয়েছে। তো চলো এটিকে অন করে দেখি কিভাবে কাজ করে। এই ছোট ডিজিটাল তানপুরাটিকে অন করতে হলে হয় আমাদের এখানে 6টি ব্যাটারি লাগিয়ে অন করতে হবে ডাইরেক্ট। এছাড়া প্রোডাক্টের সাথে যে পাওয়ার কেবলটি দিয়েছে সেটি ডাইরেক্ট লাগিয়ে এসি কারেন্টের সাথে অন করতে হবে। তো আমি এখন এই কেবলটির সাহায্যে এটিকে অন করে দেখাবো। প্রথমে আমি এটি এখানে ইনপুট করলাম।
এরপরে এই জ্যাকটিকে আমি ডাইরেক্ট আমার বোর্ডে লাগাবো, তারপর এটিকে অন করে দেখাবো কীভাবে কাজ করে। তো এটিকে অন করি। এই জ্যাকটি এখন আমার বোর্ডে ডাইরেক্ট লাগাবো। তো আমি এই জ্যাকটি এখন আমার বোর্ডে লাগাচ্ছি, দিয়ে সুইচ দিলাম। এবার আমি এর পাওয়ারটিকে অন করব। অন করলেই এখানে ইন্ডিকেটরটি শো করবে যে অন হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে অন হয়েছে। সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, যে ভলিউম আপ ডাউন, এই সাউন্ড কমে যাচ্ছে, এটা বাড়বে। এটি এখন সি শার্প স্কেলে আছে। যারা মিউজিক থিওরি জানো তারা অবশ্যই বুঝতে পারবে এটি একটি সি শার্প স্কেলে আছে। এটিকে নিচে করলে সি স্কেল হয়ে যাবে, সি, বি, এ শার্প, এ। আবার ওপরের দিকে করলে এটি হচ্ছে, ওপরের সুইচটি টিপলে পিচ চেঞ্জ হচ্ছে, সি শার্প, ডি, ডি শার্প, ই, এফ, এফ শার্প। এখানে এই যে সুইচটি রয়েছে এটি বিভিন্ন রাগ অনুযায়ী চেঞ্জ করা হয়। যেমন এখানে পা আছে, সা পা স্ট্যান্ডার্ড স্কেল। এতে যে কোনো রাগ, যেমন বিলাবল রাগ গাইতে পারবে, যে কোনো গান গাইতে পারবে। বিভিন্ন রাগে মা থাকে, কড়ি মধ্যম বা নি থাকে, ওগুলোর ক্ষেত্রে এগুলো চেঞ্জ করা হয়। যেমন মা, সা আর মা বাজছে এখন, আবার সা আর নি বাজছে। আবার পাতে নিয়ে এলাম, এখন শুধু সাই বাজছে, এখন সা আর পা বাজছে। এটি হচ্ছে মুড চেঞ্জ করা যায়, যেমন হচ্ছে নর্মাল, ফাইন টিউন, টেম্পো। এটি প্রেস করলে এটি এখন ফাইন টিউনে আছে। চাইলে তুমি টিউনিং করতে পারো এখানে, এই সুইচগুলির মাধ্যমে টিউনিং করতে পারো। এছাড়া এটি হচ্ছে টেম্পো, মানে তানপুরটি কত স্পিডে চলবে সেটিকে নির্ধারণ করার জন্য এই টেম্পো চেঞ্জ করতে পারো। আমি এখন কিছুই করবো না, আমি নর্মালেই রাখছি। এই প্রোডাক্টের লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে সরাসরি কিনতে পারো। এর দাম পড়বে 4500 টাকার মধ্যে অনলাইনে। বিভিন্ন সময় অফার থাকে, তবে এখন এর দাম 4400 টাকা। দেখতেই পাচ্ছ হোয়াইট কালারের, এর সাথেই ওয়ারেন্টি কার্ডটি আসে। এর পেছনের দিকে ওয়ারেন্টি লেখা থাকে, ওয়ারেন্টি 3 বছরের ওয়ারেন্টি থাকে প্রোডাক্টের উপরে। কেউ যদি কিনতে চাও তাহলে নিচে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ডাইরেক্ট ক্লিক করলে এখানে অ্যামাজনে চলে আসবে। এখান থেকে এই যে এটাতে ক্লিক করলে এইখান থেকে ডাইরেক্ট কিনতে পারবে। রেডেলের ম্যাজিক প্লাস, এখন এর দাম 4400 টাকা। দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো সবার আগে নতুন ভিডিও দেখার জন্য।